नमस्कार, आमी सुकान्त शास्त्री। आमार यूट्यूब चैनल सुकान्त शास्त्री ते आपनादेर सकल के जानाई स्वागतम। आमार आजकेर गवेषणार विषय धनुराशि साप्ताहिक राशिफल। हाँ ठीक धरेछेन, आजकेर एई भिडियोए आमी धनुराशि प्रत्येक जातक जातिकार जीवने 25 सेप्टेम्बर सोमवार थेके 1 अक्टोबर रविवार पर्यंत साप्ताहिक राशिफल प्रकाश करते चलेछि। तार आगे बोली, हमारे यूट्यूब चैनल के अवश्य सब्सक्राइब करूँ, पासे थका बेल आइकन अवश्य प्रेस करूँ, जाते ये धरण वीडियोगुलो आमी आपलोड करछी तार नोटिफिकेशन प्रथम आपनार काछे गिये पौंछाय। आसुन एबार आमी साप्ताहिक राशिफल प्रकाश करूँ। प्रथमे बोलबो बर्तमान सप्ताह अर्थात 25 सेप्टेम्बर थेके 1 अक्टोबर। सेप्टेम्बर मासेर ये सप्ताह अति पवित्र सप्ताह, कारण सप्ताह प्रथम दिन 25 तारीख सोमवार शुभ पद्मा एकादशी और 29 तारीख थे शुरू हो जाए पितृपक्ष और तार आगे 28 सेप्टेम्बर शुभ अश्विन पूर्णिमा। एबार आसुन देखे नी बर्तमान सप्ताह चंद्रेर अवस्थान अर्थात धनु राशिर सापेक्षे चंद्र कोथा थेके कोथा पर्यंत भ्रमण करबे। चंद्र सोमवार थाकबे धनु राशि द्वितीय स्थान मकरे, मकरे थाकबे श्रवणा नक्षत्रे और चंद्र 1 अक्टोबर रविवार मेषे जाबे भरणी नक्षत्रे। सुतरां चंद्र धनु राशि द्वितीय स्थान थेके पंचम स्थान पर्यंत भ्रमण करबे। एबार आसुन देखे नी धनु राशि आगत सप्ताह अर्थात 25 सेप्टेम्बर थेके 1 अक्टोबर पर्यंत केमन जाबे। प्रथमे आसि कर्म। कर्मजीवने आपनार बिराट साफल्य आछे आपनि जदि धनु राशि हन। कर्मक्षेत्रे एकेर पर एक सुयोग आपनार काछे आसबे आगत सप्ताहे, विशेष करे सोमवार। आपनार जीवने बिराट बिराट समृद्धि जोग आछे, सोमवार दिनटा आपनार पक्षे जथेष्ट शुभ। तबे मंगलवार और बुधवार एई दुटो दिन कर्मक्षेत्रे किछु गंडगोल किछु झामला आसते पारे। कर्मजीवने आपनार किछुटा चाप आसते पारे, आपनार बसेर संगे गंडगोल होते पारे, आपनार कलिगरा आपनाके भूल बुझते पारे। तबे सप्ताहेर बाकि दिनगुलो बृहस्पति शुक्र शनि रवि एई चारटे दिन आपनार कर्मजीवने जथेष्ट सौभाग्य आछे, आपनि विशेष उन्नति करते पारबेन, आपनार द्वारा जथेष्ट उन्नति हबे। ताई धनुराशि दुटो दिन कर्मक्षेत्रे किछुटा चाप आछे, सेई चाप आपनाके एकटु सामले नितेई हबे। एरपरे आसि आपनार अर्थ। आर्थिक दिक दिये आगत सप्ताहे सबचेये बेशी जे राशि उन्नति करबे सेटी हच्छे धनुराशि। आर आगत सप्ताहे एमन चारटे दिन आछे जे चारटे दिन आपनि बिराट अंकेर लटरि जेतार सुयोग पाबेन, आपनि जदि धनुराशिर नारी पुरुष हन। যে চারটে দিন হচ্ছে 25 সেপ্টেম্বর সোমবার, বুধ বৃহস্পতিবার 28, শুক্রবার 29 এবং 1 অক্টোবর রবিবার। সুতরাং সোমবার বৃহস্পতিবার শুক্রবার এবং রবিবার এই চারটে দিন আপনি যদি ধনুরাশি হন আপনি বড় ধরনের লটারি টিকিট লটারি থেকে প্রাইজ মানি জিততেই পারবেন। আপনার জীবনে এমন যোগ তৈরি হয়েই আছে ধনুরাশি। লটারি ছাড়াও আরও অন্যান্য দিক থেকে প্রচুর পরিমাণে অর্থ আর্থিক উন্নতির খবর আপনার কাছে আসবে, আপনি বিশেষভাবে উন্নতির খবর পাবেন। আর্থিক দিক দিয়ে আপনি বিশেষভাবে উন্নতি করতে পারবেন, বিশেষ করে যারা ধনুরাশির ব্যবসায়ী আছে তাদের ব্যবসায় বিরাট সিবৃদ্ধি আছে। এছাড়াও সপ্তাহের শেষের দিকে বৃহস্পতি শুক্র এবং রবিবার এই তিনটে দিন আপনার ব্যবসায় যথেষ্ট উন্নতি আসবে, বড় ধরনের অর্ডার পাবেন, আপনি আর্থিক দিক দিয়ে বিশেষভাবে লাভবান হবেন ধনুরাশি। এরপরে আসি আপনার মা এবং বাবা। প্রথমে আসি পিতা। পিতার দিক থেকে বর্তমানে ধনুরাশির কোনো সমস্যা নেই, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তাদের সঙ্গে আপনার সম্পর্ক ভালোই থাকবে, তারা আপনাকে বিভিন্ন দিক থেকে বিশেষ বিশেষভাবে সাহায্য করবে, তাদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হতেই পারবেন। আপনার জীবনে সমৃদ্ধির নতুন জোয়ার আসবে,
আপনি জীবনকে নতুনভাবে উপভোগ করতে পারবেন আপনি যদি ধনু রাশি হন। আপনি যদি ধনু রাশি হন আপনার জীবনে আসবে সমৃদ্ধির ভোর, আপনি জীবনকে উপভোগ করবেন সম্পূর্ণ নতুন রূপে। ধনু রাশি আপনার জীবনে আসবে সমৃদ্ধির সুযোগ, সমৃদ্ধির ভোর, আর আপনি জীবনকে প্রত্যক্ষ করবেন একটা অন্য রূপে। ধনু রাশি আপনার জীবন নতুন উচ্চতায় গিয়ে পৌঁছাবে যা এক কথায় অবিশ্বাস্য, আর অবিশ্বাস্য বলল কম হবে যা একটা বিরাট সাফল্য। এরপরে আসি আপনার মা, মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে মঙ্গলবার ও বুধবার মায়ের শরীর ভালো যাবে না, মায়ের সঙ্গে আপনার সম্পর্ক কিছুটা বিরক্ত হতে পারে, মাকে নিয়ে আপনাকে ডাক্তারখানায় যেতে হবে, হাসপাতাল যেতে হবে, মাকে নিয়ে কিছু চিন্তায় থাকতেই হবে। তাই এই দুটো দিন সপ্তাহের মাকে নিয়ে একটু ব্যতিব্যস্ত আপনাকে থাকতেই হবে। আর মায়ের সঙ্গে ব্যবহারের ক্ষেত্রে আপনাকে আরও বেশি মার্জিত হতে হবে, মায়ের দিকটা আপনাকে বুঝতে হবে। আপনি যদি ধনু রাশির মহিলা ও পুরুষ হন, আপনি যদি ধনু রাশির মহিলা ও পুরুষ হন আপনার জীবনে সমৃদ্ধির নতুন ধারা বইবে যা এক কথায় আপনাকে উন্নতির চূড়ায় নিয়ে গিয়ে পৌঁছাবে। এরপরে আসি আপনার সন্তান, সন্তানের দিক থেকে আগত সপ্তাহ ধনু রাশি বিশেষ কিছু চাপ আছে, বিশেষ করে সন্তানের শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। শনিবার 30 তারিখ, এছাড়াও 28 তারিখ, এছাড়াও 26 তারিখ এবং 27 তারিখ এই তিনটে দিন আপনার সন্তানের শরীর বিভিন্ন কারণে খারাপ হতে পারে। তাই সেদিক দিয়ে সন্তানকে আগে থেকে সতর্ক করেই দিন। তবে সন্তানের বিদ্যায় উন্নতি, কর্ম উন্নতির ধারা বজায় থাকবে, কিন্তু সন্তানের শরীর সম্পর্কে আপনাকে বিশেষ সজাগ থাকতেই হবে আপনি যদি ধনু রাশির মানুষ হন। ধনু রাশি আপনাকে বিশেষভাবে সন্তানের মেজাজ উগ্রতা কমাতে হবে, তাকে বোঝাতে হবে, বোঝানো ছাড়া উপায় নেই। এরপরে আসি আপনার দুর্ঘটনা, দুর্ঘটনার দিক থেকে বর্তমান সপ্তাহে ধনু রাশি তিনটে দুটো দিন আছে, মঙ্গলবার এবং শনিবার, এই দুটো দিন আকস্মিক দুর্ঘটনা ঘটে যেতেই পারে। কেননা 26 তারিখ এবং 30 তারিখ আপনার আকস্মিক দুর্ঘটনা যোগ আছে, কোথাও পড়ে গিয়ে আঘাত ভারী ধরনের হতে পারে বা আকস্মিক কোথাও আপনার চোট লাগতে পারে, সেদিক দিয়ে ধনুরাশি আপনাকে বিশেষ বিশেষ সতর্ক থাকতেই হবে। এছাড়া ধনুরাশি আপনার পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধিতে এই দুর্ঘটনার ফলে কিছুটা বাধা আসতেই পারে। এরপরে আসি শত্রুতা, ভয়ানক শত্রুতা আসতে পারে আগত সপ্তাহে, আপনাকে নানাভাবে শত্রুতার মুখোমুখি হতেই হবে। শত্রুতার কারণে আপনার কর্মজীবনে ক্ষতি হতেই পারে, তাই শত্রুরা যে তুকতাক টোনা টোটকা তন্তমন্ত করছে সেদিক দিয়ে আমি আবৃত্তি থেকে আপনাকে সাবধান করেই দিলাম। আপনি সব সময় একটা ঘোড়ার খুরের নাল নিজের সঙ্গে নিয়ে ঘুরবেন, আর বাঁ পায়ে একটা কালো সুতো বেঁধে রাখবেন, এতে আপনার উপর কোনো রকমের দৃষ্টি অবশ্যই কেটে যাবে। আপনার শত্রুতা ভয়ানক আছে, বিশেষ করে মঙ্গলবার বুধবার শনিবার শত্রুরা উল্টো পাল্টাভাবে আপনার উপর ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতেই হবে, শত্রুদের থেকে নিজেকে সেভ করতেই হবে। ধনুরাশি আপনার জীবনে শত্রুতার কারণে বিশেষ ক্ষতি সাধিত হতেই পারে। এরপরে আসি বিদ্যা, বিদ্যাক্ষেত্রে আগত সপ্তাহে আপনার যথেষ্ট কদর আছে, আপনি বিদ্যাতে বিশেষ বিশেষভাবে উন্নতি করতে পারবেন, আপনার বিদ্যায় মন বসবে, আপনার রেজাল্ট যথেষ্ট ভালো হবে, আপনি বিশেষভাবে সকলের কাছে কদর পাবেন আপনার বিদ্যার জন্যে আপনি যদি ধনু রাশি হন। আপনার জীবনে আসবে সমৃদ্ধির নতুন সুযোগ, আপনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করবেন আপনি যদি ধনু রাশি হন। নতুনত্ব এমন আসবে যে আপনি নিজেকে ভেবেই কুলকিনারা করতে পারবেন না আপনি যদি ধনু রাশি হন। ধনু রাশি বিদ্যায় উন্নতির পাশাপাশি আপনার আগত সপ্তাহে কিছুটা প্রেম প্রণয় অবশ্যই হতে পারে, এই প্রেম প্রণয় আপনার জীবনে নতুনত্ব অবশ্যই স্পর্শ করতেই পারে। এরপরে লাস্ট আছি যে আপনার শরীর
শরীরের দিক দিয়ে আগত সপ্তাহ মোটামুটি ভালোই থাকবে। খুব ভারী ধরনের রোগ ব্যাধি আপনাকে স্পর্শ করতে পারবে না। তবে প্রেশার, সুগার বা থাইরয়েড বা কিডনির ট্রাবল যাদের আছে তাদেরকে বিশেষভাবে সচেতন থাকতেই হবে। সুতরাং ধনুরাশি আগত সপ্তাহে প্রত্যহ কাজে বেরোবার আগে অবশ্যই একটি মহামন্ত্র ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো 108 বার জপ করে কাজে বেরোবেন। আর মনে রাখবেন মুখে একটা তুলসী পাতা সব সময় রাখবেন, রাতে শোবার আগে ওম নমো শিবায় জপ করে শোবেন। আর বিছানার চারপাশে বিশেষভাবে একটা কাগজ জ্বালিয়ে 7 বার ঘুরিয়ে নিয়ে শোবেন, এতে কোনো অতৃপ্ত আত্মা আপনাকে কোনোভাবে আঘাত করতে পারবে না। সুতরাং আজকের এই ভিডিও আমি ধনুরাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম 25শে সেপ্টেম্বর সোমবার থেকে 1লা অক্টোবর রবিবার পর্যন্ত তাদের রাশিফল। তাই বলে যদি ভিডিও ভালো লাগে ধনুরাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করুন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানে ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।